আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতাগণ, কেমন আছেন সবাই? আজকের বিষয় ব্যথা বেদনা, বমি, হিক্কা, বুক ও পিঠ ও গায়ের চামড়া। চলেন সবাই ভিডিওটি দেখি। পেইন, ব্যথা বেদনা। যদি শরীরের কোনো জায়গা ব্যথা অনুভূত হয়, লাল হয় ও ফুলে যায়, তাহলে ওই স্থানে ইনফ্লামেশন হয়েছে বুঝতে হবে। ব্যথা কম কিন্তু নড়াচড়া বৃদ্ধি পেলে বুঝতে হবে পেশির ব্যথা। কুঁচকি বা গলা দুই প্রান্তে ব্যথা হলে দেহের কোথাও প্রদাহ হয়েছে বুঝতে হবে। যকৃতিতে প্রদাহ হলে দুই কাঁধে ব্যথা হতে পারে। পাথুরে রোগেও পুরুষাঙ্গে ব্যথা হয় কিংবা তলপেটে বা নিচে পিঠের দিকে ব্যথা হতে পারে। বাত রোগে দেহের নানা স্থানে ফুলে যায় ও ব্যথা হয়। রিউমেটিক ফিভারেও বিভিন্ন জোড়া ব্যথা হয়। ইহা ছাড়াও সর্দি, জ্বর, ইনফ্লুয়েঞ্জা, টাইফয়েড, বসন্ত, হাম প্রভৃতি রোগ শরীরে খুব ব্যথা হয়ে থাকে। বমি, পাকস্থলীয় অসুখে পেটে বেশি গ্যাস হলে, পেট গরম হলে, মাথার রোগে, ফুসফুসে প্রভৃতি ত্রুটি বিচ্যুতি হইলে বমি হয়। আবার অত্যাধিক জ্বরে বমি হয় বা হতে পারে। আলসারের রোগীর বাতের ওষুধ খাওয়ার জন্য বমি হয় বা হতে পারে। আবার অতিরিক্ত খাবার থেকে এবং লিভারের রোগেও বমি হয়। অত্যাধিক দুর্বলতায় খাদ্যের বিষক্রিয়া, কলেরা, ডায়রিয়া বা বেশি রক্তপাতও বমি হয়। হিক্কা, শরীরে পানির অভাব বেশি হলে হিক্কা হয়। পাকস্থলীয় গোলমাল, পেটে গ্যাস বা পেটের অসুস্থতা, ডায়াফ্রামের ইনফ্লামেশন প্রভৃতি কারণেও হিক্কা হয়। আবার যকৃত, লিভার, কিডনি, ব্রেন, হার্ট ফেলিউর হলে হিক্কা হয়। চেস্ট অ্যান্ড ব্যাক, বুক ও পিঠ। স্টেথোস্কোপ নামক যন্ত্র দিয়ে বুক ও পিঠ পরীক্ষা করা হয়। দুটি রাবারের নলের উপর দুটি ধাতব নল ও উহার সঙ্গে দুটি কানে লাগাবার এয়ারপিস থাকে। নলের নিচে প্রান্তে ধাতুর তৈরি এক গোলাকার বস্তু থাকে। উহার উপর একটি কালো পাতলা ডায়াফ্রাম লাগানো থাকে। উহার দ্বারা বুকের ভিতরে অংশে শব্দ জোরে শোনা যায়। ইহার নাম স্টেথোস্কোপ। এই যন্ত্র দ্বারা পরীক্ষা করিলে সুস্থ শরীরে হার্টের দুটোই শব্দ পাওয়া যায়, লাভ ডাব লাভ ডাব। হার্টের অসুখে এই শব্দ বিঘ্নিত, বিলম্বিত বা অন্যরকম শোনায়। নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিস হলে শো শো বা হিস হিস শব্দ শোনায়। বুকে কাশি বেশি জমলে গড় গড় শব্দ শোনা যায়। তাই এসব রোগের সঙ্গে সঙ্গে চিকিৎসা করা কর্তব্য। প্লুরিসি রোগে বুকে পানি জমলে ফুসফুসের কোনো প্রকার শব্দ পাওয়া যায় না। তবে ড্রাই প্লুরিসি রোগে ঘস ঘস শব্দ শোনা যায়। হাঁপানি রোগে গলা বুকের মধ্যে চিউ চিউ শব্দ হয়। বুকের মাধ্যমে ফুসফুসে বা পিঠের দিকে ফুসফুস, ঘড় ঘড়, শো শো, শনশন প্রভৃতি শব্দ বিভিন্ন রোগে নির্দেশ করে। বুক দেখা অভ্যন্ত হইলে সব শব্দ ঠিকমতো বুঝতে পারা যায়। গায়ের চামড়া পরীক্ষা, স্কিন টেস্ট। সাধারণত সুস্থ ব্যক্তির শরীরের চামড়া মসৃণ ও তাপমাত্রা স্বাভাবিক থাকে। জ্বর হইলে বা গা গরম হয়, চামড়া খসখস হয়। জন্ডিস রোগে গায়ের চামড়া হলুদ আভাসযুক্ত হয়। রক্তশূন্যতা রোগে গায়ের চামড়া কিছুটা ফ্যাকাশে দেখায়, তবে মোটামুটিভাবে মুখের চামড়া খসখসে ও ফ্যাকাশে হওয়া অসুস্থতারই লক্ষণ।
আজ এটুকু আজ এটুকু পর্যন্ত। যদি আরো নতুন ভিডিও পেতে চান অথবা যদি মনে করেন এই বিষয়বস্তু আপনার জন্য সাহায্য করতে পারে, তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী বিষয় থাকবে রোগীর পথ্য সম্পর্কে, পেশেন্ট ডায়েট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা রেখে আজকের মধ্যে বিদায় নিলাম।